কুয়াকাটার সঙ্গে 3 মে 5 লাখ নিয়ে 1 লাখ মন সহ এখানে আসছি। বেশ সুন্দর পরিবেশ, সুন্দর লাগছে। পুরাটাই ভিডিও পাঠ, পুরাটাই ভিডিও পাঠ। হ্যাঁ, এখানে অনেক লোকের সমাগম। আমরা আনন্দের সহিত গোসল করছি এবং সবাই আনন্দ করছি। ইনশাআল্লাহ খুব ভালো লাগছে। আপনারাও এই জায়গাতে বেড়াতে আসবেন। আমি বগুড়া থেকে মোহাম্মদ সালাউল হোসেন নয়ন বলছি। আপনারা এখানে আসবেন বেড়াতে, খুবই ভালো লাগলো। কিন্তু ঢেউগুলো খুব ছোট, কক্সবাজারের মতো অত বড় বড় ঢেউ না। মোটামুটি ভালো ইনশাআল্লাহ। সবাইকে খোদা হাফেজ, আজকের মতো খোদা হাফেজ।